এবারে আমরা ট্রাই করতে যাবো একদম নতুন ধরনের একটা বাজি। এটা উইনারের কুংফু। এটা যেটা বলছে 1000 লঙ্কা পটকার চেন যেরকম হয় সেরকমই ফাটবে, এবং এর প্রাইস পড়ছে এমআরপি লেখা রয়েছে 150 রুপিস, বাট এটা আমার কেনা পড়েছে 70 রুপিস। 150 লেখা রয়েছে কিন্তু আমার পড়েছে 70 রুপিস, এবং এটা দেখতেও খুব সুন্দর, অনেকটা ধূপের প্যাকেটের মতন দেখতে, এবং এটা প্যাকেট সমেতই ফাটাতে হবে। এখানে সলতে রয়েছে। চলুন দেখি আমরা ট্রাই করে এটা কেমন ফাটে। থাউজেন্ড দেখেছিল এরা, আমার তো মনে হচ্ছে 1000ই আছে, বিকজ রান টাইম ইজ ভেরি গুড এবং সাউন্ডও খুব ভালো। দারুণ দারুণ, ওয়ার্ড ফর মানি।